আজকে 12ই রবিউল আউয়াল। আলহামদুলিল্লাহ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ আজকেও আবার বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ কি বৃষ্টি! হোয়াইটি স্বস্তি নিয়ে এসছে আলহামদুলিল্লাহ। কি যে গরম পড়ছে, এখন এই বৃষ্টি যেন আমাদের মরুভূমির বুকে এক ফোঁটা বৃষ্টি অনেক স্বস্তি নিয়ে এসছে আলহামদুলিল্লাহ। কি যে ভালো লাগছে। আজকে 12ই রবিউল আউয়াল। আলহামদুলিল্লাহ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ইউনাইটেড আরব আমিরাতে যেটা হচ্ছে অনেক দিন ধরে রোদ আর রোদ, এক অলসা বৃষ্টির আশায় ছিলাম, অবশেষে বৃষ্টির দেখা পেলাম। আলহামদুলিল্লাহ আমিন সুম্মা আমিন। আল্লাহ রহমত করুক। কিভাবে বৃষ্টি